সামনের দিকে আস্তে করে হালেন, দেখি কোনো ব্যথা আছে কিনা একটু দেখার জন্য। কোনো ব্যথা আছে? টান লাগে। কোথায় টান লাগতেছে? পায়ে? এই যে পায়ের পিছন থেকে আর এদিকে। এইদিকে টান লাগতেছে, এই তো। আচ্ছা, আর আপনার এখানে শোল্ডার বসেন একটু দেখি। এভাবে কত দূর যেতে পারে দেখেন, সাইড থেকে, সাইডে দেখেন এই টান লাগা শুরু। কোথায় টান লাগা শুরু হয়েছে? মানে এই এখানে, এখানে টান লাগা শুরু হয়েছে। কোনো ব্যথা আছে? এবার এইদিকে চাপ লাগছে। এখানে চাপ লাগছে, এখানে চাপ লাগতেছে। এবার আবার উঠেন দেখি। এই এখন পিছনের দিকে এখানে। আচ্ছা, মাথাতে চাপ নেই। কোনো ব্যথা আছে? কোথায়? এইখানে ব্যথা লাগছে, তাই তো? কোনো ব্যথা লাগছে? না, মানে কেমন একটা অদ্ভুত ফিলিং। আচ্ছা, কোনো সমস্যা নেই। একটু ডান পাশে টান। একটু সিচুয়েশন। বুক নিশ্চিস নেই, ছাড়েন। ও এমন যদি মনে করি এটা এমনি এবার দাঁড়ায় দেখুন, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। কোমরের আগের মতো আনইজি ফিল হচ্ছে কিনা একটু নড়াচড়া করেন। সামনের দিকে হাললে যে পিঠের দিকে একটু টান মনে হতো, ব্যথা ব্যথা, সেটা আছে কিনা একটা? আগের থেকে কমছে। আগের থেকে কমছে না? এখন কোথায় লাগতেছে এখন? এই যে এদিকে টান। এর টান লাগতেছে, আগের চাইতে কম লাগতেছে। আগের থেকে। আচ্ছা, আগে ধর এই পর্যন্ত নর্মাল যেত। এখন এখন প্রায় কাছাকাছি গেছে যাওয়ার কিছু আছে। ওর হাতের কি অবস্থা সেটা বলুন। এই যে আপনি ফিল করতে হবে। এই জায়গাটা ক্লিক করতেছি। আচ্ছা, ক্লিক করাটা সিচুয়েশন। ক্লিক করাটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা, ক্লিক যে কোনো মানুষের করতে পারে, স্বাভাবিক। ঠিক আছে, সব ভয় করে। আর একটু নিচে নামি।
এদিকে ব্যথা। বসেন। এদিক এদিক করে। ভালো লাগছে? এবার হাত নড়াচড়া করে নিচ্ছি। আগের চাইতে ফ্রি লাগতেছে কিনা? অনেকখানি ফ্রি লাগতেছে আগের চাইতে। তো একটু সময় লাগবে, হ্যাঁ, এইসব জিনিস একটু সময় লাগে।